মানিক, আপনি এখন কোন এলাকায় আছেন, সেখানকার চিত্র কেমন দেখছেন? বন্যা পরিস্থিতির খবরাখবর একটু জানাবেন আমাদেরকে। অনিরাপদ পানি থেকে ডায়রিয়া কলেরার ঝুঁকি। পানিবাহিত রোগ থেকে নিরাপদ থাকতে ঘরে আনুন পিওরিট। কল করুন 16627। ধন্যবাদ আপনাকে। আমি রয়েছি রংপুরের গঙ্গাছড়া উপজেলার চর সংকটদহ এলাকায়। আপনি দেখতে পাচ্ছেন যে সময়ের বিবর্তনে অর্থাৎ তিস্তার পানি সকালে আছে আবার বিকালেই নেই। এইটি যেন তিস্তার একটি অর্থাৎ ভয়ানক খেলা। গতকালই তিস্তার পানি বিপদসীমার উপরে ছিল, আজকে সেই পানি নেমে গিয়ে বিপদসীমার 45 সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে এবং তিস্তার অববাহিকা থেকে চর অববাহিকা থেকে পানি অনেকটাই নেমে গেছে। আপনি ক্যামেরা চোখে দেখতে পাচ্ছেন যে গতকালকে কিন্তু এগুলোতে পানিতে হাবুডুবু ছিল, আজকে কিন্তু সেই পানি নেই, পানি নেমে অর্থাৎ মূল নদীতে চলে গেছে। তবে পানি কমার সঙ্গে সঙ্গে কিন্তু অর্থাৎ এই তিস্তার অববাহিকায় দেখা দিচ্ছে তীব্র ভাঙ্গন। আমরা খোঁজখবর নিয়েছি যে লালমনিরহাট এবং রংপুর ও কুড়িগ্রামে তিস্তার ব্যাপক ভাঙ্গন শুরু হয়েছে। গতরাতে পানির তীব্র স্রোতে কুড়িগ্রামের রাজারহাটে পানি উন্নয়ন বোর্ডের একটি স্পার বা 30 মিটার ধসে গেছে। একই অবস্থা হয়েছে অর্থাৎ রংপুরের পীরগাছায় একটি বাঁধ ভেঙে যাওয়ার খবর আমরা পেয়েছি। সব মিলে তিস্তার পানি কমার সঙ্গে সঙ্গে যেমনটি পানি কমছে তেমনটি কিন্তু তীব্র স্রোতে ঘর বাড়ি থেকে শুরু করে পানি উন্নয়ন বোর্ডের স্থাপনা থেকে শুরু করে আবাদির জমি সবকিছুই কিন্তু ধসে যাচ্ছে। অর্থাৎ পানি কমছে, ভাঙছে তিস্তা, কাটছে কিন্তু তিস্তা পাড়ের মানুষ। এটি কিন্তু আসলে তিস্তা পাড়ের মানুষের নিত্যদিনের সঙ্গী। প্রতিনিয়তই কিন্তু এই চিত্র আমরা দেখতে পাই। অর্থাৎ এই চলতি বর্ষা মৌসুমে এখন পর্যন্ত তিস্তা 9 বার তিস্তা পাড়ের মানুষ বন্যা কবলিত হয়েছে। আর এই পরিস্থিতিতে অর্থাৎ আবারও তিস্তার পানি বৃদ্ধি পাবে বলে আমাদেরকে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের কর্তা ব্যক্তিরা। তারা বলছেন যে বন্যা পরিস্থিতির আবারও অবনতি হতে পারে। পানি উন্নয়ন বোর্ডের কর্তা ব্যক্তিরা এটি আমাদের জানিয়েছেন। এই ছিল আমার কাছে গঙ্গাছড়া থেকে সর্বশেষ। ফিরে যাব ফয়সালের কাছে স্টুডিওতে। রেজাল করিম মানিক, আপনাকে ধন্যবাদ আমার সাথে যুক্ত হবার জন্য। দর্শক, এবার আমরা যাব পটুয়াখালীতে। সেখানে আছেন আমাদের সহকর্মী শিকদার জুবায়ের। জুবায়ের, 5 দিনের বৃষ্টিতে কৃষকের স্বপ্ন ডুবেছে, যেমনটি আমরা খবরে বলছিলাম। এই কৃষকের আসলে এখন পরিস্থিতি কেমন দেখছেন? ফসলের কেমন ক্ষয়ক্ষতি হয়েছে? কৃষকরা কি বলছেন এই বিষয়ে? ফয়সাল, আপনাকে ধন্যবাদ। টানা 5 দিনের বৃষ্টিতে উপকূলীয় এলাকা অর্থাৎ পটুয়াখালী জেলার বেশিরভাগ এলাকা কিন্তু পানিবন্দী হয়ে গেছে। বিশেষ করে যে কৃষি ক্ষেতগুলো রয়েছে সে সকল কৃষি ক্ষেতগুলো কিন্তু এখন জলাবদ্ধ হয়ে রয়েছে। এত বেশি পানি, আপনি জানেন যে গত কয়েকদিন পূর্বেও কিন্তু এই এলাকায় একটানা 8 থেকে 10 দিন বৃষ্টি ছিল। মাঝখানে 4-5 দিন যখন আবহাওয়া অনুকূলে এসেছিল সেই সময় কিন্তু কৃষকরা আবার তাদের বীজগুলো রোপণ করছিল। যখন বীজ রোপণ করেছে সেই সময়টাতে কিন্তু কৃষকরা কিন্তু বীজ রোপণ করার পরে সেই বীজগুলো এখন ডুবে গেছে। আপনি কিন্তু ক্যামেরায় দেখতেই পাচ্ছেন যে আমনের যে চারাগুলো রয়েছে সে চারাগুলো এখন কিন্তু পানির নিচে রয়েছে। কৃষকরা আমাদের জানিয়েছেন এভাবে যদি পানির নিচে আরও 3 থেকে 4 দিন অথবা 1 সপ্তাহ থাকে তাহলে কিন্তু এই বীজগুলো নষ্ট হয়ে যাবে। তাদেরকে নতুন করে আবার বীজ করতে হবে, নতুন করে চাষাবাদ করে আবার কিন্তু নতুন করে বীজ রোপণ করতে হবে। এতে তাদের বড় একটা ক্ষতির সম্মুখীন হতে হবে, যার কারণে উপকূলীয় এলাকার যে কৃষকরা রয়েছে তারা দুশ্চিন্তায় রয়েছে। কৃষকের স্বপ্ন এখন কিন্তু পানিতে ডুবে রয়েছে, কৃষকের ভাগ্য কিন্তু পানির মধ্যে রয়েছে। কৃষকরা আমাদের জানিয়েছেন যে যদি তাদের এই সময়টা যদি পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না করা হয় তাহলে কিন্তু এই কৃষকরা আরও বেশি কষ্টে পড়বে এবং তাদের কিন্তু আরও বেশি দুর্দিন কাটবে বলে তারা মনে করছেন। এবং পটুয়াখালী জেলা আপনি জানেন বরাবরই যে সকল বন্যাগুলো হয়, প্রাকৃতিক দুর্যোগ হয়, সে সকল প্রাকৃতিক দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এ জেলার মানুষ। কারণ এই জেলা হচ্ছে সমুদ্র এবং নদী বেষ্টিত এলাকা। বিশেষ করে পটুয়াখালীর রাঙ্গাবালী এবং এখানকার যে রাঙ্গাবালী উপজেলার কয়েকটি বিচ্ছিন্ন দ্বীপ রয়েছে সে সকল দ্বীপের মানুষ কিন্তু পানিবন্দী জীবনযাপন করতে হয়। এই ছিল পটুয়াখালীর উপকূল থেকে আমার কাছে এই মুহূর্তে সবশেষ ফিরছে স্টুডিওতে। ফয়সাল।